আপনি কি কাউকে হাই তুলতে দেখলেন আর হঠাৎ আপনারও হাই উঠল? ঠিক আছে, এটা সম্পূর্ণ স্বাভাবিক। মস্তিষ্কে আছে কিছু মিরর নিউরনস, তারা অন্যের আচরণ অনুকরণ করতে সাহায্য করে। তাই কেউ হাই তুললেই আপনারও হাই ওঠে। এছাড়া এটা আমাদের সহানুভূতির প্রতিফলন। প্রাচীনকালেও গ্রুপে থাকা প্রাণীরা একসাথে হাই তুলে বোঝাতো সবাই সতর্ক বা বিশ্রামে আছে। এটা সোশ্যাল বন্ডিংয়ের প্রাকৃতিক উপায়। সুতরাং কেউ হাই তুললেই আপনারও হাই উঠলে ভাববেন না। এটা মানব মস্তিষ্ক ও সামাজিক বন্ধনের এক মজার খেলা।